নমস্কার বন্ধুরা, আমার হাতে দেখছেন একটা অ্যাম্পলিফায়ার সার্কিট আছে। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা। এই ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না। এই একটা ভিডিওতে শিখতে পারবেন যে কিভাবে অ্যাম্পলিফায়ারের নয়েজ রিমুভ করা যায়। তো এই জন্য কিন্তু ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যে তথ্য দিব, তাতে করে আপনি যে কোনো অ্যাম্পলিফায়ারের নয়েজটা কিন্তু রিমুভ করতে পারবেন। আমার হাতে একটা সার্কিট আছে, এই সার্কিট দিয়েই আমি বোঝাচ্ছি। তো আমি আজকে কিন্তু থিওরিক্যালি আপনাদেরকে বোঝাবো, প্র্যাকটিক্যাল থিওরিক্যাল দুটোই। তো আজকে যে তথ্য দিব, এই তথ্য অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন, যে কোনো অ্যাম্পলিফায়ার আইসি হোক, ট্রানজিস্টর হোক এবং মাইক সেট হোক, যে কোনো অ্যাম্পলিফায়ারের নয়েজ আপনি রিমুভ করতে পারবেন। দেখেন বন্ধুরা, আমরা কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেখা যায় যে নয়েজটা আসছে কারেন্টে বাজালে। কারেন্টে যখন আমরা বাজাই তখন নয়েজটা আসে, কিন্তু এই ধরনের ব্যাটারি কিংবা যে ধরনের 12 ভোল্টের ব্যাটারি কিংবা যে কোনো ব্যাটারিতে আমরা যদি অ্যাম্পলিফায়ারটা বাজাই, সেক্ষেত্রে আমাদের নয়েজ আসে না। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে ডিসি ফিল্টারিং সিস্টেমটা খুবই ভালো। কারণ ডিসিটা কিন্তু ফিল্টার করা লাগে না, এটা কিন্তু অলরেডি ফিল্টার ভোল্টেজ। আর আমাদের এসি কারেন্ট থেকে যেটা ভোল্টেজটা আছে, অনেক সময় আমরা ফিল্টারিং করতে পারি না। ফিল্টারিং না করতে পারলে কিন্তু আমাদের এই নয়েজটা আসে। আমাদের নয়েজটা কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে আসতে পারে। আমাদের পাওয়ার সাপ্লাই থেকে আসতে পারে, তারপরে আপনার অডিও ইনপুট থেকে আসতে পারে, যে কোনো জায়গাতে কিন্তু আপনার ফ্যানের কানেকশন থেকে আসতে পারে। যে কোনোভাবেই কিন্তু আমাদের এই নয়েজ আসতে পারে। তো প্রথম আমরা স্টেপ বাই স্টেপে কাজ করব। প্রথম কি করতে হবে, আপনি যে ট্রান্সফরমারটা লাগাবেন, আপনি এখানে যে ট্রান্সফরমার লাগাবেন, ট্রান্সফরমারে যদি একটা ফিল্টার ক্যাপাসিটার থাকে, সেখানে একটা দিলে হবে না। আপনাকে প্রয়োজনে 3-4টে ফিল্টার ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। 3-4টে ফিল্টার ব্যবহার করলে, ক্যাপাসিটার ব্যবহার করলে আপনার ফিল্টারিং সিস্টেমটা ফুল ডিসি সিস্টেম হয়ে যাবে। আর যখন আপনি একটা সেট বানাবেন, তখন কিন্তু আমাদের আমরা কিন্তু গ্রাউন্ড করতে চাই না। একটা সেটে যখন আমরা কাজ করব, তখন কিন্তু আমাদের নেগেটিভটা পুরোটাই গ্রাউন্ড করতে হয়, মানে বডির সাথে লাগাতে হয়। নেগেটিভটা বডির সাথে লাগাতে হয়, তাহলে হয় কি, আমাদের গ্রাউন্ড সিস্টেমটা কিন্তু খুবই ভালো হয়। গ্রাউন্ডটা নয়েজটা কিন্তু গ্রাউন্ডে একেবারে ভেনিশ হয়ে যায়। তো আমাদের পাওয়ার সাপ্লাইয়ের বিষয়টা গেল। এবার মূল যে একটা জায়গা আছে, এই জায়গা থেকে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ ঝামেলা ঘটায়। এই যে দেখেন, এখানে আমরা যে তারটা ইউজ করেছি, এই তার কি আসলে এখানে ইউজ করা পসিবল? এই তার কি ইউজ করলে আমাদের অডিও ইনপুটের জন্য আমাদের কি নয়েজ সলভ হবে? কখনো সম্ভব না। দেখেন, আমরা অডিও ইনপুট যেখানে থাকবে, সেখানে আমরা মোবাইলের জ্যাক গুঁজবো সেখানে। তো এখানে দরকার হচ্ছে আমাদের হেডের তার, যে তারটা কিন্তু আপনারা মার্কেটে কিনতে পারবেন। হেডের তার বললেই কিন্তু আপনাদের দেবে। এই তারটা কিন্তু কেমন দেখতে আমি দেখাচ্ছি। তারটা কিন্তু এরকম দেখতে, ব্লু কালার হতে পারে, সাদা কালার হতে পারে, বিভিন্ন কালার হতে পারে। কিন্তু এই হেডের তারের ভিতরে দেখবেন একটা গ্রাউন্ড তার আছে, আর একটা কালো, একটা লাল, 3টে তার থাকে। একটা দেখবেন জিলজিলে এক ধরনের তার আছে, ওই যে শোল্ডারিং উইক ওয়্যারের মতো দেখতে, ওই তার আছে। তো এই হেডের তার কি করবেন, আপনি দেখা গেল কি, সেটের ভিতরে তো এই অডিও ইনপুটটা আপনাকে এনতে খুলে তারপরে লাগাতে হবে। হ্যাঁ, এটা খুলে তারপরে আপনাকে ক্যাবিনেটের গায়ে সেট করতে হবে। যখন এটা লাগাবেন, তখন কিন্তু আপনার এই হেডের তারের মাধ্যমে কানেকশনটা দিতে হবে। এই হেডের তারটা আপনার মার্কেটে কিনতে পাওয়া যায়। আপনি যেখানে অডিও ইনপুট ব্যবহার করবেন, অডিও ইনপুট যেখান থেকে হবে, সেখানেই কিন্তু আপনাকে হেডের তার ব্যবহার করতে হবে। এই হেডের তার ব্যবহার না করলে আপনি কখনো এই নয়েজ মুক্ত করতে পারবেন না। আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে অডিও ইনপুট থেকেই আমাদের নয়েজটা বেশি ঢোকে। দেখবেন আপনি মোবাইলে জ্যাক লাগাচ্ছেন, বো শব্দ হচ্ছে। জ্যাকটা খুলে দিলে কিন্তু শব্দ হয় না। এই জন্য দেখবেন মানুষের মাইক্রোফোনে কিন্তু ওই তারগুলো ইউজ করা থাকে, মোটা তার হেডের। কিন্তু হেডের তার চিকুন তার পাওয়া যায়, সেইগুলো আপনারা এই অ্যাম্পলিফায়ারে সিস্টেম করবেন। আপনি যদি এইভাবে সিস্টেম করতে পারেন, তাহলে এই দুটো জায়গা থেকেই কিন্তু আমাদের নয়েজ আসে।
এই নয়েজের ব্যাপারটা হচ্ছে এই দুটো জায়গাতে আসে। এটা দেখছেন, এটা একটা আলাদা বেস মানে একসাথে করা, দেখেন অ্যাটাচড করা বেস টোন কিন্তু একসাথে দেওয়া রয়েছে। এখানে কিন্তু আমাদের নয়েজটা খুবই কম আসবে। আর যখন আপনি আলাদাভাবে বেস টোন সেট করতে যাবেন, বেস টোন যেটা ঝংকার বোর্ড বলে কেউ, তো ওইটা আলাদা করতে গেলে আপনাকে কিন্তু এই নয়েজের সমস্যাটা বেশি ফেস করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাই হেডের তার ব্যবহার করতেই হবে। হেডের তার ব্যবহার না করলে কিন্তু হবে না। মার্কেটে গিয়ে বলবেন হেডের তার বললেই দিয়ে দেবে। তো আজকে এই তথ্যটা এই পর্যন্তই দিলাম। ভিডিওটা ভালো লাগলে বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।